আছে transtec কোম্পানিতে এসি কেনার জন্য শোরুম। Call a doctor, call a priest. Need a miracle to get away from me. Call me Shirley, call me mean, call me anything, just help me please. Call my mother, call a shrink. Maybe they'll know what's troubling me. Call my own brain, say it's me. Leave a message and make it convincing. Call me nervous, tightly wound. Call me something I won't worry about. Call me quiet, call me fine, then repeat it till I think it's mine. So I'll think it's mine till I think it's mine. Till I think it's রেগুলারের ভিতরে পার্থক্যটা কি? আপনার প্রিমিয়াম আর রেগুলার আছে হচ্ছে আপনার ইন্টেরিয়র যেটা আই যেটা আপনার রুমে কতটুকু স্পেস আছে সেটা চেঞ্জ করতে পারবে ওই কুলিংটা দিবে। হ্যাঁ, আবার হচ্ছে আপনি ওয়ানটা ইয়ার এটা ওটা দিলে ইয়ারটা করা করে দেন এটা আপনার গায়ে লাগবে একটা রাউন্ড থাকবে পুরো পুরো দিয়ে দেন আর এটাতে ইয়ারটা পিউরিফাই হবে এটা আপনার আউটপুট হবে এটা রুমের যে ওয়েদার এটা পিউরিফাই হবে কতদিন ভালো অফার আজকের জন্য ডিসকাউন্টটা করে কিন্তু একবার করতে পারবে। এটা কি আপনার স্মার্ট? আপনাদের যতগুলো প্রসেস মডেল স্মার্ট না, অনলি ইনভার্টার আর নন ইনভার্টার। ওয়ালপুলের প্রাইস আসতেছে হচ্ছে আপনার অফারে চলতেছে 90,387 ভিতরে আপনাদের পৌঁছাতে আপনাদের আর আপনার ইয়ে কনফেকশন হচ্ছে
কম মানে 10 বিট হ্যাঁ এটা 1 টন ইনভার্টার সবগুলো ইনভার্টার তাই তো ফুল টাইপের আর কি মানে খুব দ্রুত ঠান্ডা করবে ফ্রেন্ডলি না মডেলের প্রতিযোগিতা 900 এটা 1 টন না মাসে 2200 কতক্ষণ যাবে ও আচ্ছা আমার কম আছে আমার তার থেকে আমার না হলে আরো বেশি যতগুলো মডেল সবগুলো নন এটা 1 টন